তো ফ্রেন্ডস, আজকে আমরা এই টালা ব্রিজ রেলওয়ে সাইডটা এখানে এসেছিলাম। তো যেটা দেখছি যে এখানে এখনও কিছু সেরকম প্রোগ্রেস কিছু হয়নি। আমবাজারের দিকে জাস্ট কয়েকটা কলাম পিলার খালি উঠেছে এখানে। তো সেরকমভাবে আপডেট দেওয়া যাচ্ছে না। সো অ্যাজ ইউ ক্যান সি, দ্যাটস অল উই হ্যাভ হিয়ার। ওকে, দিস columns and all, but we are enjoying this nice weather here. অ্যাকচুয়ালি আমরা এখানে এসেছিলাম এই ব্রিজটার কতটা কাজ আগিয়েছে, কিন্তু আমরা যা দেখলাম সেখানে কাজ খুব একটা আগায়নি। দমদম সাইডের দিকে তো সেরকম কাজই হয়নি, মানে চিড়িয়ামোড় সাইডের দিকে। তো দেখা যাক আর নেক্সট 2-3 মান্থসে কি ডেভেলপমেন্ট হয়। সো উই আর অল ইগারলি ওয়েটিং ফর মোর ডেভেলপমেন্টস। অ্যাকচুয়ালি মানে প্রবলেমটা হচ্ছে, মেন হচ্ছে এখানে করোনা এফেক্টসের জন্য কাজটা টোটালি আগাচ্ছে। Exactly. And as because today is Sunday, there are not much of laborers working today. So maybe they are on leave. So
লেটস সি আমরা আরও এরপর যা কি আর প্রোগ্রেস যা হবে আমরা সেটা শো করব। ওকে, সো that's all for this video. Thanks for staying till the end. So until next video, bye bye and take care. Bye.